আচারওয়ালা মামারা চালতার অনেক ধরনের আচার কিন্তু বিক্রি করে। তার মধ্যে এই চালতার ভর্তা আচারটা কিন্তু অন্যতম। তো বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি আচারওয়ালা মামাদের আচারের মতো চালতার ভর্তা আচার। দেখে নাও। চালতার আচার তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি 2টি বেশ বড় সাইজের চালতা। এই চালতাগুলো কিন্তু নর্মাল চালতাগুলোর চেয়ে অনেকটাই বড়। এবার এই চালতাগুলোকে আমি খোসা ছাড়িয়ে ভালো করে কেটে নেব। অবশ্যই এই আচারের জন্য চালতার যে উপরের খোসাটা হয় সেটা ফেলে দিতে হবে। তো চালতাগুলো এরকম টুকরো টুকরো করে কেটে আমি লবণ পানিতে ডুবিয়ে রেখেছি প্রায় আধা ঘন্টার মতো। এতে করে চালতার মধ্যে যে কষ ভাব, আঠালো ভাব থাকে সেটা খুব সহজেই কিন্তু দূর হয়ে যাবে। আর দেখতে পাচ্ছ আমি কিভাবে কেটে নিয়েছি। চাইলে যে কোনোভাবেই কিন্তু কেটে নেওয়া যাবে। এবার এই চালতাগুলোকে কয়েকবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি, যেন এই চালতার মধ্যে কোনো রকম আঠালো ভাব না থাকে। এবার এই চালতাগুলোকে সিদ্ধ করে নেব। চুলায় আগে থেকে হাঁড়ি বসিয়ে পানি দিয়ে দিয়েছি। এবার এই ধুয়ে রাখা চালতাগুলো দিয়ে দিলাম। এটা এমনিতেও সিদ্ধ করা যাবে। আমি এর মধ্যে 1 চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া আর 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এতে করে চালতার কালারটা কিন্তু বেশ সুন্দর আসে সিদ্ধ হওয়ার পরে। আর হলুদটা না দিলে চালতার রঙটা কিছুটা কালচে ভাব আসে। নেড়েচে একটা ঢাকনা দিয়ে এই চালতাগুলোকে ঢেকে রেখে দেবো প্রায় 20 মিনিটের মতো। এই তো ঢাকনা দিয়ে দিয়েছি। এবার সিদ্ধ হলে ফিরে আসব। 20 মিনিট পর ফিরে আসলাম। দেখতে পাচ্ছ বন্ধুরা, চালতার কালারটা কতটা সুন্দর এসেছে আর এগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার পানিটা ঝরিয়ে চালতাগুলোকে ছেঁকে নেব। চালতাগুলো ছেঁকে নেওয়ার আগে আরেকবার দেখে নিচ্ছি কতটা সিদ্ধ হলো। তো দেখতে পাচ্ছ বন্ধুরা, খুব ভালোভাবে এই চালতাগুলো সিদ্ধ হয়ে গেছে। তো ছেঁকে একটি বাটিতে আমি নিয়ে নিয়েছি। এবার এগুলোকে বেশ কিছুটা ঠান্ডা করে নেব, কেননা আমি আজকে চালতাগুলোকে ব্লেন্ড করে এরকম ভর্তার মতো করে নেব। চাইলে হাত দিয়েও কিন্তু এগুলোকে ভর্তার মতো করে নেওয়া যাবে। দেখতে পাচ্ছ হাত দিয়েও করা যায়। একেবারেই নরম হয়ে গেছে এই চালতাগুলো। তো আমি তাড়াতাড়ি করার জন্য একটি ব্লেন্ডারের জারে নিয়ে নিচ্ছি। এবার এগুলোকে ব্লেন্ড করে নেব। আর সেম ভাবে সবগুলো করে নিয়েছি। একটা রেখে দিয়েছি, এটা আমি হাত দিয়ে করে দেখাচ্ছি। দেখো, খুব সহজেই কিন্তু হাত দিয়ে এই চালতাটাকে ভর্তা করে নেওয়া যায়। তো সবগুলো করা হয়ে গেছে। এবার এই চালতাগুলোকে আচার তৈরি করে নেব, যার জন্য চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে তেল। তেল ছাড়াও কিন্তু এই আচারটা অনেক বেশি ভালো হয়। তো আমি এখানে 1 টেবিল চামচের মতো তেল অ্যাড করে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি শুকনো মরিচ আর তেজপাতা। চাইলে এলাচ লবঙ্গও কিন্তু দেয়া যাবে। এবার এখানে 1 চা চামচ পরিমাণ গোটা 5 ফোড়ন অ্যাড করে দিলাম। এই 5 ফোড়নটা একটু থেতো করা ছিল। এতে করে আচারের মধ্যে খুব সুন্দর ফ্লেভার কিন্তু চলে আসবে। নেড়েচেড়ে একটু ভেজে নেব। তো এগুলো ভাজা হয়ে গেছে। এরপর যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। যে কোনো আচারে কিন্তু রসুনটা দিলে খেতে অনেক বেশি ভালো হয়। তো আমি আদা রসুন একসাথে পেস্ট করা সেটা দিয়ে দিয়েছি। নেড়েচেড়ে আদা রসুনটাকে একটু ভেজে নিলাম। এই পর্যায়ে অ্যাড করে দেব আগে থেকে সিদ্ধ করে চটকে রাখা সেই চালতাগুলো দিয়ে একটু 2 মিনিটের মতো ভেজে নেব। তো ভেজে নেওয়া হয়ে গেছে। এই পর্যায়ে কিছু মশলা অ্যাড করে নিতে হবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার অ্যাড করে দেব জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া। তো দিয়ে দিলাম 1 চা চামচ জিরার গুঁড়া, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া। ঝালের জন্য এখানে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া অ্যাড করে দেব। যেহেতু আগে আমরা হলুদ গুঁড়া অ্যাড করে দিয়েছি, এ পর্যায়ে না দিলেও হবে, দিলেও কোনো সমস্যা নেই। ঝালটা কম বা বেশি দেওয়া যাবে।
এবার মশলাগুলোকে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। মশলাটা মেশানো হয়ে গেছে, এ পর্যায়ে মিষ্টিটা অ্যাড করব। দিয়ে দিচ্ছি এখানে চিনি, কেউ চাইলে গুড় অ্যাড করতে পারবে। আমি এখানে 1.5 কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। চিনিটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়েছি। আর এই আচারে কিন্তু কোনোভাবে কোনো প্রকারের পানি অ্যাড করা যাবে না। চিনি থেকে যতটুকু পানি বের হবে এতেই কিন্তু আচারটা হয়ে যাবে। দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি 5 ফোড়নের গুঁড়া, আগে থেকে ভেজে গুঁড়ো করে রেখেছিলাম। এখানে প্রায় 2 টেবিল চামচ পরিমাণ 5 ফোড়নের গুঁড়া অ্যাড করে দিয়েছি। এখন দিয়ে দিলাম এখানে 2 চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, সাথে দিয়ে দেব এখানে বিট লবণ। বিট লবণটা দিলে কিন্তু আচারের টেস্টই আলাদা হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ বিট লবণ। আর এই আচারটাকে অনেকদিন পর্যন্ত সংরক্ষণ করতে চাইলে অবশ্যই এখানে ভিনেগার বা সিরকাটা অ্যাড করতে হবে। তো এখানে 2 টেবিল চামচ পরিমাণ ভিনেগার অ্যাড করে দিলাম। এরপর নেড়েচেড়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। যদি আচারটা তাড়াতাড়ি শেষ হয়ে যায় সেক্ষেত্রে ভিনেগারটা না দিলেও কিন্তু হবে। যেহেতু চালতার আচারে অনেক বেশি পানি থাকে চালতাতে, সেক্ষেত্রে আচারটা কিন্তু অনেক দিন ভালো নাও থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু এই ভিনেগারটা অবশ্যই দিতে হবে। এতে করে এই চালতার আচারটা কিন্তু 1 বছরের মতো খুবই ভালো থাকবে, নষ্ট হবে না। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। আর এই আচারটা কিন্তু দেখতে অনেক বেশি লোভনীয় হয়েছিল, খেতে মাশাআল্লাহ অসাধারণ হয়েছিল। আচারওয়ালা আমাদের আচারের মতো খেতে হয়েছিল এই চালতার আচার। তো আচারটা কিন্তু একেবারেই রান্না হয়ে গেছে, আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার একটি প্লেটে সার্ভ করে নিচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করছি এই আচারের ফাইনাল লুকটা কেমন ছিল। এই তো একটি প্লেটে আমি নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই চালতার ভর্তা আচারটা কিন্তু অনেকেই পছন্দ করে, ছোট থেকে বড় সবাই চেটেপুটে খেয়ে নেবে। এই তো আমি প্লেটে নিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এই আচারের কালারটা কতটা লোভনীয় হয়েছে, খেতে এতটাই মজার ছিল এই চালতার আচার। আশা রাখছি রেসিপিটি তোমাদের ভালো লেগেছে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেলে প্রথম এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আজ এ পর্যন্তই, ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।